সব গ্রহেরই নিজস্ব একটা শব্দ আছে, তা পৃথিবী হোক বা বৃহস্পতি হোক। এই সমস্ত সাউন্ড রেকর্ড করে এবার শোনালো নাসা। অনেকেই হয়তো ভাববেন যে এখানে তো বায়ুমণ্ডল নেই, বাতাস চলাচল করে না, তাই সাউন্ড কীভাবে রেকর্ড হয়? আসলে নাসার একটি স্পেশাল ডিভাইস আছে যা শব্দর যে তরঙ্গ তার থেকে তাকে ডিকোড করে নিতে পারে, সেইভাবেই রেকর্ড করা হয়েছে। শুনুন সেই শব্দ প্রথমেই পৃথিবীর। মিরান্ডা, যা কিনা ইউরেনাসের চাঁদ, তার শব্দ শুনে নিন। এবার শুনুন ইউরেনাসের শব্দ। স্যাটার্ন বা আমাদের শনি গ্রহ। এবার নেপচুনের সাউন্ড কীরকম শুনে নিন। আর সবশেষে বৃহস্পতি। কেমন হয় বৃহস্পতির শব্দ? তো বন্ধুরা, এটা ছিল বেশ কয়েকটি গ্রহ ও উপগ্রহের শব্দ। সবথেকে ভালো শব্দ কোনটা লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন আর আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।